কলঙ্কি বলিয়া বন্ধুরে ডাকে সবলুকে আমার তাহাতে দাসি কদুক কিন্তু তোমার লাগিয়া হরে বন্ধু কলঙ্কের ইহার কেউ মাতিও না দয়া করে যাওয়ার পরে আপনারা আমারে গাইলেও কা কোনো দুঃখ নাই কিন্তু যে কথাগুলো আজকে আইতেছে এটা আমার জীবনেও এই কথাগুলো আইছে তাহাতে নাহি কদুক অরে তোমারও লাগিয়া কলঙ্কের ইহার আমার গলায় পড়িতে সুখরে বন্ধু আমার গলায় পড়িতে এই গানগুলো কিন্তু সত্যি কথা বলতে যদি আসন নীরব থাকে আধা ঘন্টার উপরে কেউ গান গাইতে পারবে না যদি রাধা কৃষ্ণের চরণে তার ভক্তি থাকে তার কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে এটা এটা নিকুঞ্জের গান এটা গোপীগণের গান এটা কৃষ্ণ অনুরাগিনীর গান এটা সখীর গান এটা যদি পুরুষত্ব অভিমানে কেউ শুনতে চায় জীবনেও সেই এই গান শুনতে পারবে না ও বন্ধু তোমার লাগিয়া কলঙ্কে দিহা আহ এর গান আমার গলায় লাগিয়া কলঙ্কে রিহা আমার গলায় পড়িতে শুকরে বন্ধু আমার গলায় জয় রাধে কৃষ্ণ প্রেমটা এইভাবেই উচ্চারিত হয় আপনারা আমাকে কৃপা করবেন জন্মে জন্মে যেন আমি আপনাদের চরণে আশ্রয় দিয়ে আর একটা কৃষ্ণ ভক্ত দাদার মুখে যেন আমি লীলানস আস্বাদন করতে পারি দাদা আস্তে আস্তে এই জনজগৎ ছেড়ে আধ্যাত্মিকে প্রবেশ করতেছে গুরু মা সরস্বতীকে স্মরণ করুন বোলাবে তো আমার মহাপ্রভু বোলাবে আপনাকে দিয়েই বোলাবে সমস্ত জীবন রাধারানী আরাধনা করে ভগবানকে যে ভজন করে অবশিষ্ট রয়ে গিয়েছিল সেটার নাম হচ্ছে অভিশাপ আমার কাছে মনে হচ্ছে আজ রূপ অনুরাগ পালায় দাদা অভিসারের পূর্ব ইঙ্গিত করছে মধুরম আনন্দম যেমন করে আমার মহাপ্রভু রাধাভাবে বিভোর হয়ে ঊর্ধ্ব বাহু প্রসারিয়ে বলেছিলেন হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ রাম হরে বন্ধু কল আমার গলা যে পরিথে শুকিরে কীর্তন তো সবাই শুনছেন এই গান যদি আপনারা হৃদয়ঙ্গম করেন মা জীবনে এই দেশ ছেড়ে নবদ্বীপে যেতে হবে না আপনারা স্বামী স্ত্রীর মধ্যেই যুগল ভজন হবে গুরু কৃপা নিয়ে যদি এই গানগুলো স্মরণ করে কেউ আহা যদি জীবনে কেউ স্মরণ করে বন্ধু তোমার লাগিয়া বন্ধুরে এই কলম আমার গলায় পড়ি বন্ধুরে তোমার লাগিয়া ভগ কলঙ্কে ইহা
আমার গলায় পড়িতে সুখরে বন্ধু আমার গলায় পড়িতে সুখ ও বন্ধু রে ফিরিতি করিয়া আমি সুখ যে পাইব একদিন শুনিলাম ললিতার মুখে আমি শুনিলাম ললিতার মুখে ও বন্ধু রে পিরিতি করিয়া সুখ যে পাইল একদিন শুনিলাম ললিতার মুখে ও বন্ধু রে শুনিলাম ললিতার মুখে হরে পরিণামে এমন দুঃখ হবে বলে খুনিও বাগিনী জানে রে খুনিও বাগিনী ভবাগিনী জানে পরিণামে দুঃখ হবে বলে কোনো বাগিনী দেখুন তৃণলুবে মৃগ আজ দাহিল বনে ব্যাদ মারিল বুকে কি বলছেন আজকে গানে আমরা আপনারা আমাদেরকে অন্য জগতে নিয়েছেন মা গো এটাই হচ্ছে বৃন্দাবনের শ্রেষ্ঠ গান আমরা হুড়ুম জুলুম করে গান গাই কিন্তু প্রাণে আসে না এই গানগুলো কি জগতে গিয়েছেন আমি জানি না গুরুদেব বলে দিবেন এটা কুঞ্জবিলাস এখানে কোনো পুরুষ ঢুকার অধিকার নাই এরা গোপী রায় তৃণলুবে মৃগ দাইশিল বনে ব্যাদ মারিল বুকে জলের সপরি আহার করিতে তার বর্ষি টেকিল বুকে রে বুঝবেন মা ভাষাটা হচ্ছে ব্রজবুলি ভাষা তৃণলুবে মৃগ দাইল বনে ব্যাদ মারিল বুকে ব্যাদ মানে কি জানেন যে পশু শিকার করে প্রত্যেক দিন দেখে কি জানেন একটা অরিন ওই বনে আসে একদিন ব্যাদের চৌকে পড়ে গেল ওই অরিনটা ব্যাদ মনে মনে ভাবলো প্রত্যেক দিন যখন ঘাস খাইতে আসে ফলে আমি একটা তীর পেতে এবং হাত পেতে বসে থাকবো অরিন আসা মাত্রই আমি তার বুকে ছেড়ে দিব অরিনটা যেই মাত্র চলে আসলো ব্যাটটা তীরটা ছুড়ে দিল অরিন মরে গেল জলেরও সপরি আহার করিতে সপরি শব্দের অর্থ কি জানেন মাছ আমরা যখন মাছ মারতে যাই বড়শি বাইতে যাই তখন বড়শির কাটার মধ্যে দেখবেন আমরা সুন্দর করে একটা আদার গিতে দেই কেন মাছে যেন বুঝতে পারে এটা আদার কাটা নয় আচ্ছা মাছে যদি জানে যে এর ভিতরে কাটা আছে মাছ খাইবে রাধারানী বলছেন তোমার নামে ভিতরে এমন কাঠা যে আছে কোন বাগিনী জানে রে কি বলছেন তোমার নামের ভিতরে যে তো কাটা আছে তিনটা কাটা কি জানেন একটা জটিলা একটা কুটিলা একটা এমন ঘোষ
তিনটা কথা যে আছে কোনে হবা অগো প্রেমময়ী মহাহি আজ আমি তোমার কাছে একটা বস্তু দাবি করব তুমি আমাকে দিতে কবে প্রেমময়ী বলেছেন প্রাণনা আমার মাহানে কুলমানে বিটা মাটি দেহ জীবন যৌবন আমি সবে কিছু তোমার শ্রীচরণে অর্পণ করছি বলো প্রাণনা আমার আর কি আমি তো সব তোমাকে দিয়েছি বলছেন অগো বিনোদিনী সব দিয়েছো কিন্তু একটা বস্তু তুমি আমায় দান করনি সেই বস্তু হচ্ছে তোমার মাদনাক্য মহাবাপ তুমি আমাকে মাদনাক্য মহাবাপ অর্পণ করো মাদনাক্য মহাবাপের স্বরূপ হচ্ছে ভক্তি তুমি আমাকে ভক্তি দান করো আজ থেকে আমি তোমার চরণে হইলাম দাসী গো রাধে তোমার চরণে হইলাম দাসী অগো তোমার চরণে হারামারি পরানে আজ বান্দিলাম প্রেমের ফাঁসি গো রাধে তোমার চরণে হইলাম দাসী অগো তোমার চরণে হারামারি পরানে তোমার চরণে হইলাম দাসী আর কি আর বলিব আমি জীবনে মরণে জন্মে জন্মে আমি আজ থেকে নিশ্চয় হইলাম দাসী গো রাধে কি আর বলিব আমি অগো রাধে তোমার গরবে গরবিনি হাম রূপসী তোমার রূপে অগো হেন মনে লয় ও দুটি চরণ হন আমি সদা লইয়া রাখি বুকে গো রাধে মানুষ গান আস্তে আস্তে গান আমরা শুনি এই দেখুন গান কি বললেন তোমারও গরবে গরবিনী হাম হামটা হচ্ছে হিন্দি ভাষা হাম হাম শুদ্ধের অর্থ হচ্ছে আমি তোমারও গরবে গরবিনী আমি রূপসী তোমারও রূপে আমরা কি করি অনেক সময় নারী সমাজকে আমরা দুর্বল ভাবে কোনো কোনো পুরুষ দুর্বল ভাবে যে নারী নারী জাতি জন্মগ্রহণ করেছে আপনারাও গান গান আমার নারী কুলে কেন জন্ম দিলে রে দারুণ বিধি কিন্তু দেখুন আমার ভগবান শ্রীকৃষ্ণ আজ রাধারানীকে প্রণাম করছেন ভক্তির কাছে ভগবান পরাভূত ভগবানের ঐশ্বর্যকে পরিত্যাজ্য করে বিকারের সাথে সজ্জিত করেছে রাধারানীর মধুর প্রেম প্রেম দিয়ে জগৎকে কিছু দিয়ে পাওয়া যায় যারা কাঁদতে জানে তারাই পাবে যারাই আমার গোবিন্দের জন্য এক বিন্দু নয়ন জল দান করে আমার রাধারানী
রাধারানী আজ রাধারানীর চরণে প্রাণে গোবিন্দ বলছেন বলে পীতবাস বেন্দে পীতবাস ফড়িল রাইয়ার পায় আ আস্তে রাখুন প্রেমরে নদায় হগরাদে বেদে ছয়ামা আমি শুদিতে নারিব কিছুক্ষণের মধ্যে এই পর্ব ছেড়ে দিব কেন জানেন এই গান গাওয়া যাবে না এটা কোন দরজা লাগে এই গানের কথা এটা মঞ্জুরি বিলাস গান এই গান যদি কেউ হৃদয়ঙ্গম করে যদি ভাগ্যবালা থাকে রাধারানীর চরণে তার প্রাণই চলে যাবে করেছে আমার ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমৎ ভাগবতে দাসকত দিয়েছিলেন বলেছিলেন ভাগবত বলতেছে আমার মুখের কথা নয় মায়েরা পিতাশ্রীগণ আমি পিতবাস হলেম রাধার দাস ইহাতে সন্দেহ যার কুটি কুটি জনম ভজক আমাকে বিফলে ভজনতা তাই আরাধনার শক্তি রাধারানী আজ গদাধর স্বরূপ আমার মহাপ্রভুর বামে দাঁড়িয়েছি আমার দাদা ফিরে আসছে পালাতে ক্ষণিকের জন্য সাত্ত্বিক বাবুদয় হয়ে গিয়েছে জয় রাধি মহাপ্রভু কৃপা করবে হে দাদা নয়নে লাগিল গড়া না যায় পাশরা নয়নে অঞ্জন হইয়া লাগিয়াছে পড়া তেইশে গড়া রূপ অমীয় পাথার ডুবিল তরুণীর মন না জানে সাঁতার ওরা সাঁতার জানে না ওই নবদ্বীপের তরুণীরা বংশা ছাড়ে না হিমিলে ব্রজেন্দ্র নন্দন পুরুষ অভিমান আপনারা পরিত্যাগ করেন না যদি ভগবান পাদপদ্ম লাভ হবেন না একমাত্র ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণ আর আমরা সবাই আরাধনায় রত রাধা ভাবে বিভোর রাধে রাধে আমরা সবাই প্রকৃতি